এখানে আছে দুটি বেস্ট বাজেট ব্লুটুথ স্পিকার, আছে MZ-S669 যেটা 10 ওয়াট ব্লুটুথ স্পিকার, আর আছে Ptron Fusion Smart যেটা 10 ওয়াট ব্লুটুথ স্পিকার। আর এই ভিডিওতে থাকবে এই দুটি স্পিকারের কমপ্লিট কম্প্যারিজন সঙ্গে সাউন্ড টেস্ট। ভিডিও শেষে আমি আপনাদেরকে বলবো এই দুটি স্পিকারের মধ্যে কোন স্পিকারটির সাউন্ড কোয়ালিটি সবচাইতে বেস্ট, আর এই দুটি স্পিকারের মধ্যে কোন স্পিকারটি সবচাইতে ভ্যালু ফর মানি একটি ব্লুটুথ স্পিকার। আর এই দুটি স্পিকার আপনারা পারচেজ করতে পারবেন আন্ডার 1000 একদম প্রথমে দেখে নেবো এই দুটি স্পিকারের ফিজিক্যাল ওভারভিউ। তো MZ-S669 এই স্পিকারটির একদম ফ্রন্টে থাকবে সিঙ্গল 10 ওয়াট স্পিকার, যেটার প্রোটেকশন হিসেবে থাকবে মেটালিক নেট প্রোটেকশন। এছাড়া একদম ফ্রন্টে থাকবে এরকম স্টাইলিশ অ্যান্ড কাস্টমাইজেবল RGB LED লাইটের সেটআপ। একদম টপে থাকবে একটি স্ট্র্যাপ বা হ্যাঙ্গিং লুপ, যেটার মাধ্যমে আপনারা সম্পূর্ণভাবে স্পিকারটিকে ক্যারি করতে পারছেন। এছাড়া একদম টপেই থাকবে টোটাল 6 ফাংশনাল বাটনস, থাকবে ভলিউম আপ বাটন বা নেক্সট ট্র্যাক বাটন, এরপর থাকবে মোড বাটন বা মাল্টিপল কানেক্টিভিটি মোড বাটন, এছাড়াও থাকবে ভলিউম ডাউন বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন, থাকবে RGB LED লাইট কন্ট্রোল বাটন বা RGB LED লাইট অফ অন বাটন, এর সঙ্গে থাকবে একটি পাওয়ার অন অফ বাটন, তার সঙ্গে থাকবে একটি মোড বাটন, আর সবশেষে থাকবে একটি মাইক্রোফোন কন্ট্রোল বাটন। একদম ব্যাক সাইডে যদি আসি তো এখানে থাকবে সমস্ত অপশন পোর্টসগুলি, থাকবে টাইপ সি চার্জিং পোর্ট, তার সঙ্গে থাকবে চার্জিং LED ইন্ডিকেটর, থাকবে TF কার্ড স্লট বা মাইক্রো SD কার্ড স্লট, যেখানে 32GB পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড ইউজ করা যেতে পারে, থাকবে USB স্লট বা পেন টাইপ স্লট, আর সবশেষে থাকবে অক্স পোর্ট বা অক্সিলারি পোর্ট, যেটা থাকবে 3.5 mm এর সঙ্গে। এছাড়া একদম ব্যাক সাইডে থাকবে MZ এর ব্র্যান্ডিং, আর থাকবে একটি এক্সটার্নাল বাস রেডিয়েটর। অন্যদিকে Ptron Fusion Smart এই স্পিকারটিরও একদম ফ্রন্টে থাকবে একটি 10 ওয়াট সিঙ্গল স্পিকার, যেটার প্রোটেকশন হিসেবে থাকবে মেটালিক নেট প্রোটেকশন। একদম ফ্রন্টে থাকবে এইরকম একটা স্টাইলিশ অ্যান্ড অ্যাট্রাকটিভ কাস্টমাইজেবল RGB LED লাইটের সেটআপ। এই স্পিকারটিরও একদম টপে থাকবে একটি স্ট্র্যাপ বা হ্যাঙ্গিং লুপ, যেটার মাধ্যমে আপনারা স্পিকারটিকে কিন্তু সম্পূর্ণভাবে ক্যারি করতে পারছেন। এছাড়া থাকবে টোটাল 5 ফাংশনাল বাটনস। তো ভলিউমকে কন্ট্রোল করার জন্য থাকবে ভলিউম ডাউন বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন, ভলিউম আপ বাটন বা নেক্সট ট্র্যাক বাটন, থাকবে পাওয়ার অন অফ বাটন, তার সঙ্গে থাকবে মিউজিক প্লে পজ বাটন, এরপর থাকবে এম বাটন বা মাল্টি ফাংশনাল বাটন, আর সবশেষে থাকবে RGB LED লাইট কাস্টমাইজ বাটন। আর এই বাটনটি প্রেস করে আপনার RGB লাইটটিকে অফ বা অন করতে পারেন। এছাড়া একদম টপেই থাকবে Ptron'ের ব্র্যান্ডিং। একদম ব্যাক সাইডে থাকবে সমস্ত অপশনাল পোর্টসগুলি, থাকবে টাইপ সি চার্জিং পোর্ট, তার সঙ্গে থাকবে চার্জিং LED ইন্ডিকেটর, থাকবে TF কার্ড স্লট বা মাইক্রো SD কার্ড স্লট, যেখানে 32GB পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড এই স্পিকারটিতেও ইউজ করা যেতে পারে। এরপর থাকবে USB স্লট বা পেন টাইপ স্লট, আর সব শেষে থাকবে অক্স পোর্ট বা অক্সিলারি পোর্ট, যেটা থাকবে 3.5 mm এর সঙ্গে। এছাড়া Ptron Fusion Smart এই স্পিকারটিরও ব্যাক সাইডে কিন্তু থাকবে একটি এক্সটার্নাল বাস রেডিয়েটর। তো এক্স্যাক্টলি এই পোর্টস অ্যান্ড বাটনস ফাংশনগুলি কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন MZ-S669 অ্যান্ড Ptron Fusion Smart এই দুটি স্পিকারের সঙ্গে। আর এই দুটি স্পিকারে দুটোতেই কিন্তু আপনারা পাবেন RGB LED লাইটের সেটআপ। সো দ্যাটস অল। বিল্ড কোয়ালিটির কথা যদি বলি যে কমপ্লিট দুটি স্পিকার থাকবে হার্ড ABS প্লাস্টিক, তার সঙ্গে থাকবে একটা ম্যাট ফিনিশ ডিজাইন, যে কারণে এই দুটি স্পিকারের কোনোটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ খুব সহজে আসবে না। MZ-S669 এই স্পিকারটি থাকবে কমপ্লিটলি একটা কম্প্যাক্ট অ্যান্ড হেভি বিল্ড কোয়ালিটির সঙ্গে। তো স্পিকারটি আমার হাতে আছে, বেশ একটা কম্প্যাক্ট ফিলস তো পাচ্ছি এই স্পিকারটি থেকে। তো স্পিকারটি যে প্রাইস রেঞ্জ আন্ডার 1000, তো এই প্রাইস রেঞ্জের মধ্যে ডেফিনেটলি একটা বেস্ট বিল্ড কোয়ালিটি থাকবে এই স্পিকারটিতে। এছাড়া থাকবে লাইট ওয়েট অ্যান্ড পোর্টেবল ডিজাইন। অন্যদিকে Ptron Fusion Smart এই স্পিকারটিও কিন্তু থাকবে কমপ্লিটলি একটা কম্প্যাক্ট অ্যান্ড হেভি বিল্ড কোয়ালিটির সঙ্গে। তো এই স্পিকারটিও আমার হাতে আছে, বেশ একটা কম্প্যাক্ট ফিলিংস কিন্তু আমি পাচ্ছি ফিউশন স্মার্ট এই স্পিকারটি থেকে। এছাড়া স্পিকারটির যে ওয়েট সেটাও থাকবে কমপ্লিট একটা লাইট ওয়েটের সঙ্গে। তো স্পিকারটির যে প্রাইস রেঞ্জ, এই প্রাইস রেঞ্জ অনুযায়ী ডেফিনেটলি একটা বেস্ট বিল্ড কোয়ালিটি থাকবে Ptron Fusion Smart এই স্পিকারটিতে। তো প্রাইস রেঞ্জ অনুযায়ী দুটি স্পিকারের যে বিল্ড কোয়ালিটি অ্যান্ড ডিজাইন সেটা থাকবে ডেফিনেটলি বেটার। আর এই দুটি স্পিকারের সঙ্গে আপনারা পাবেন ক্যারওয়াকে মাইক। তো MZ-S669 এই স্পিকারটির সঙ্গে থাকবে একটি ব্ল্যাক ক্যারওয়াকে মাইক, অন্যদিকে Ptron Fusion Smart এই স্পিকারটির সঙ্গে কিন্তু থাকবে একটি পিঙ্ক ক্যারওয়াকে মাইক। তো এই দুটি স্পিকারের যে মাইকের টেস্ট সেটা আমি অলরেডি করেছি, তো ভয়েস থাকবে ডেফিনেটলি লাউড অ্যান্ড ক্লিয়ারের সঙ্গে। আর এই দুটি স্পিকারের যে আনবক্সিং অ্যান্ড রিভিউ ভিডিও যদি এখনও না দেখে থাকেন, তো এই ভিডিওটির ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনারা কমপ্লিটলি আনবক্সিং অ্যান্ড রিভিউ ভিডিও দেখে নিতে পারেন। তো প্রাইস রেঞ্জ অনুযায়ী ডেফিনেটলি এই দুটি স্পিকারের যে ডিজাইন, বিল্ড কোয়ালিটি, যে সমস্ত স্পেসিফিকেশন আর ফিচার্স থাকছে সেগুলো ডেফিনেট অনেকটা আপগ্রেডের সঙ্গে। এবারে দেখে নেবো এই দুটি স্পিকারের কী কী স্পেসিফিকেশনস থাকছে। তো MZ-S669 এই স্পিকারটির যে আউটপুট পাওয়ার সেটা থাকবে 10 ওয়াট, অর্থাৎ একটি 10 ওয়াট পোর্টেবল ব্লুটুথ স্পিকার। এর সঙ্গে স্পিকারটিতে থাকবে ব্লুটুথ ভার্সন 5.1। এছাড়া স্পিকারটিতে থাকবে ব্লুটুথ, TF কার্ড, USB অক্স, এই ধরনের বেশ কিছু কানেক্টিভিটি মোডস কিন্তু আপনারা এই স্পিকারটিতে অ্যাভেলেবেল পাবেন। স্পিকারটিতে থাকবে ইনবিল্ট 1200 mAh ব্যাটারি, অর্থাৎ 1200 mAh ইনবিল্ট ব্যাটারি MZ-S669 এই স্পিকারটিতে অ্যাভেলেবেল থাকবে, যেটার চার্জিং টাইম থাকবে অ্যাপ্রক্স 2 আওয়ার্স, অর্থাৎ 2 ঘন্টা। সঙ্গে থাকবে টাইপ সি চার্জিং। স্পিকারটির যে প্লেব্যাক টাইম সেটা থাকবে
আপ টু 4 আওয়ার্সের সঙ্গে, অর্থাৎ 4 ঘন্টার সঙ্গে। তো আপনারা যদি 50% ভলিউমের এলইডি লাইটটাকে অফ করে ইউজ করেন তবে কিন্তু 4 আওয়ার্সের প্লেব্যাক টাইম আপনারা এই স্পিকারটি থেকে অ্যাভেলেবেল পাবেন। শুধুমাত্র ফ্লিপকার্ট থেকে আপনারা স্পিকারটিকে পারচেস করতে পারবেন অনলি 749 রুপিজে। আন্ডার 1000-এর মধ্যে থাকবে এই স্পিকারটির প্রাইস। অন্যদিকে পিটন ফিউশন স্মার্ট এই স্পিকারটির যে আউটপুট পাওয়ার সেটা থাকবে 10 ওয়াট, অর্থাৎ এটিও একটি 10 ওয়াট পোর্টেবল ব্লুটুথ স্পিকার। তো পিটন ফিউশন স্মার্ট, অন্যদিকে MZ-M669 দুটি স্পিকারের আউটপুট পাওয়ার কিন্তু থাকবে 10 ওয়াটের সঙ্গে। অন্যদিকে এই স্পিকারটি যে ব্লুটুথ ভার্সন সেটা থাকবে 5.3 সঙ্গে। তো ব্লুটুথ ভার্সনের দিক থেকে কিন্তু পিটন ফিউশন স্মার্ট অনেকটাই আপগ্রেডেড ব্লুটুথ ভার্সনের সঙ্গে অ্যাভেলেবেল থাকবে। মাল্টিপল কানেক্টিভিটি মোড হিসেবে ফিউশন স্মার্ট স্পিকারটিতে থাকবে ব্লুটুথ, টিপ কার্ড, USB অক্স। তো সেম মাল্টিপল কানেক্টিভিটি মোডস কিন্তু আপনারা এই দুটি স্পিকারে অ্যাভেলেবেল পাচ্ছেন। পিটন ফিউশন স্মার্ট এই স্পিকারটিতেও কিন্তু থাকতে পারে অ্যাপ্রক্স 1200 mAh ব্যাটারি, অর্থাৎ 1200 mAh এর ইনবিল্ট ব্যাটারি কিন্তু এই স্পিকারটিতেও অ্যাভেলেবেল থাকতে পারে, যেটার চার্জিং টাইম থাকবে অ্যাপ্রক্স 2.5 আওয়ার্স, অর্থাৎ 2.5 ঘন্টা। সঙ্গে থাকবে টাইপ সি চার্জিং। আর স্পিকারটি যে প্লেব্যাক টাইম সেটা থাকবে আপ টু 10 আওয়ার্সের সঙ্গে, অর্থাৎ 10 ঘন্টার একটা লং প্লেব্যাক টাইম কিন্তু এই স্পিকারটিতে অ্যাভেলেবেল থাকবে। তো আপনারা যদি 50% ভলিউমের এলইডি লাইটটাকে অফ করে ইউজ করেন তবে কিন্তু 10 আওয়ার্সের প্লেব্যাক টাইম আপনারা ফিউশন স্মার্ট স্পিকারটি থেকে অ্যাভেলেবেল পাবেন। তো MZ-S669 থেকে কিন্তু পিটন ফিউশন স্মার্ট এই স্পিকারটিতে থাকবে অনেকটা লং প্লেব্যাক টাইম। অ্যামাজন থেকে আপনারা পিটন ফিউশন স্মার্ট স্পিকারটিকে পারচেস করতে পারবেন অনলি 1299 রুপিজে। আন্ডার 1300-এর মধ্যে থাকবে এই স্পিকারটির প্রাইস। তো এরপরে আমি দুটি স্পিকারের সাউন্ড কোয়ালিটি চেক করবো, আর আমি আপনাদেরকে বলবো MZ-S669 নাকি পিটন ফিউশন স্মার্ট এই দুটি স্পিকারের মধ্যে কোন স্পিকারের সাউন্ড কোয়ালিটি সবচাইতে বেস্ট। আর আপনারা ততক্ষণে ভিডিওতে একটি লাইক, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। There's my home, there's my world. See, it's the flower, mine is lost. Beyond space, beyond time, give me fire, clear my mind. Tale of love, so divine. You are human, just like now. I can see in the dark. Take my hand and bring me back. Look, there's my home, there's my world. See, it's the flower, mine is lost. Beyond space, beyond time, give me fire, clear my mind. Tale of love, so divine. You are human, just like now. I can see in the dark. Take my hand and bring me back. MZ-S669 যেটা 10 ওয়াট ব্লুটুথ স্পিকার, আর পিটন ফিউশন স্মার্ট এটাও কিন্তু 10 ওয়াট ব্লুটুথ স্পিকার। আর এই দুটি স্পিকারের সাউন্ড কোয়ালিটিকে আমি চেক করলাম, তো ইনডোর অ্যান্ড আউটডোর দুটি জায়গাতেই স্পিকার দুটির সাউন্ড কোয়ালিটিকে আমি চেক করেছি। তো MZ-S669 এই স্পিকারটিতে থাকবে ডেফিনেটলি একটা বেস্ট সাউন্ড এক্সপিরিয়েন্স, কারণ স্পিকারটিতে থাকবে হাই-ফাই ব্যাস, সঙ্গে থাকবে ক্লিয়ার সাউন্ড কোয়ালিটি, আর থাকবে লাউড সাউন্ড এক্সপিরিয়েন্স যদি আপনারা ইনডোর স্পিকারটিকে ইউজ করেন। বাট আউটডোরে কিন্তু খুব একটা লাউড সাউন্ডের এক্সপিরিয়েন্স আপনারা এই স্পিকারটি থেকে অ্যাভেলেবেল পাবেন না। অন্যদিকে পিটন ফিউশন স্মার্ট এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটি কিন্তু থাকবে অ্যামেজিং। স্পিকারটির ইনরুমের যে সাউন্ড এক্সপিরিয়েন্স সেটা থাকবে ডেফিনেটলি বেটার। স্পিকারটিতে থাকবে হাই-ফাই ব্যাস, সঙ্গে থাকবে ক্লিয়ার সাউন্ড কোয়ালিটি, আর থাকবে অনেকটা লাউড সাউন্ড এক্সপিরিয়েন্স। ইভেন আপনারা যদি এই স্পিকারটি আউটডোর ইউজ করেন তো আউটডোরে কিন্তু খুব একটা বেটার লাউড সাউন্ড এক্সপিরিয়েন্স আপনারা এই স্পিকারটি থেকে অ্যাভেলেবেল পাবেন না। তো MZ-S669 আর পিটন ফিউশন স্মার্ট এই দুটি স্পিকার ইনডোর স্পিকার হিসেবে কিন্তু থাকবে ডেফিনেটলি বেটার। অন্যদিকে এই দুটি স্পিকারের সঙ্গে কিন্তু আপনারা পাবেন RGB এলইডি লাইটের সেটআপ, তার সঙ্গে থাকবে এক্সটার্নাল বাস রেডিয়েটর। তো এই ধরনের বেশ কিছু আপডেটেড ফিচার্স কিন্তু আপনারা
এই স্পিকারটিতে অ্যাভেলেবেল পাবেন। সো আপনাদের প্রাইস রেঞ্জ হিসাবে কিন্তু আপনারা এই দুটি স্পিকারের মধ্যে যে কোনো একটি স্পিকারকে পারচেস করতে পারেন। দুটি স্পিকারের সাউন্ড কোয়ালিটি কিন্তু থাকবে অ্যামেজিং, আর এই দুটি স্পিকার থাকবে কমপ্লিটলি বাজেট ব্লুটুথ স্পিকার হিসাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। আর আমি আপনাদেরকে ফুললি রিকমেন্ড করতে পারি এই দুটি স্পিকারের মধ্যে যে কোনো একটি স্পিকারকে পারচেস করার জন্য।